হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো পৃথিবীর ইতিহাসে 10টি সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্প সম্পর্কে। সেই সাথে আরো জানবো তুরস্ক এবং সিরিয়ার ভূমিকম্প সম্পর্কেও। তো চলুন শুরু করা যাক। নাম্বার 10, সুনামা ভূমিকম্প 2012। ভূমিকম্পের মাত্রা -8.6। 11 এপ্রিল 2012 স্থানীয় সময় 1:35। ভারত মহাসাগরে ভূমিকম্পটি ইন্দোনেশিয়া আচেহ শহরের কাছাকাছি সমুদ্রের নিচে 8.6 মাত্রায় ছিল। কর্তৃপক্ষ সুনামি কলে ছিল, কিন্তু পরবর্তীতে বাতিল করা হয়। এগুলো ছিল অস্বাভাবিকভাবে শক্তিশালী ইন্টারপ্লেট ভূমিকম্প এবং এ পর্যন্ত রেকর্ড করা বৃহত্তম স্টিভ ভূমিকম্প। এটি একটি জনবসতি স্থান থেকে খুব দূরবর্তী হয়েছিল এবং কোনো ধ্বংসাত্মক সুনামি তৈরি করেনি। ভূমিকম্পটির কারণে 10 জন মারা গেছে এবং 12 জন আহত হয়েছে। তাদের বেশিরভাগই আতঙ্ক এবং হার্ট অ্যাটাকের কারণে হয়েছে। নাম্বার 9, আসাম তিব্বত ভূমিকম্প 1950। ভূমিকম্পের মাত্রা -8.6। 15 আগস্ট 1950 সালে ভূমিকম্প হয়েছিল জিজাং ভারত সীমান্ত অঞ্চলে এবং ভূমিকম্পের কেন্দ্রস্থল হলো রিমা, তিব্বতের কাছে অবস্থিত। ভূমিকম্পের ফলে অনেক ভবন ধ্বংস হয়ে যায় এবং 1500 থেকে 3000 লোক মারা যায়। ভূমিকম্পের পর বড় ভূমিধস সুবানশিরি নদীকে অবরুদ্ধ করে। এই প্রাকৃতিক বাঁধটি 4 দিন পরে ভেঙে যায়, 7 মিটার উচ্চতার ঢেউ তৈরি করে এবং বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয় এবং 536 জনের মৃত্যু হয়। ভূমিকম্পে প্রায় 50 লাখের মতো মানুষ বাড়িঘর হারা হয়েছেন। নাম্বার 8, হুদুদ দ্বীপপুঞ্জের ভূমিকম্প 1965। ভূমিকম্পের মাত্রা -8.7। 1965 সালের দ্বীপপুঞ্জের ভূমিকম্পটি 4 ফেব্রুয়ারি 5:01 হয়। এটি আলাস্কার সেমিনিয়া দ্বীপে 10 মিটার সুনামি সূত্রপাত করেছিল, তবে দূরবর্তী অবস্থানের কারণে খুব কম ক্ষতি হয়েছিল। নাম্বার 7, ইকুয়েডর কলম্বিয়া ভূমিকম্প 1906। ভূমিকম্পের মাত্রা -8.8। 1906 সালে ইকুয়েডর কলম্বিয়া ভূমিকম্পটি 31 জানুয়ারি 1:36 UTC-তে ইকুয়েডর উপকূলে এসমেরাল্ডাসের কাছে ঘটেছিল। এটি বড় সুনামি 5 মিটার তৈরি করেছিল, যা মৃত্যুর কারণ হিসেবে গণ্য। নাম্বার 6, মৈলো চিলি ভূমিকম্প 2010। ভূমিকম্পের মাত্রা -8.8। 2010 সালে মৈলো ভূমিকম্প, যা 2010 চিলি ভূমিকম্প নামেও পরিচিত, শনিবার 27 ফেব্রুয়ারির মধ্যে চিলির উপকূলে স্থানীয় সময় 3:34-এ পেলুস্তু কমিউনের উপকূল থেকে প্রায় 3 কিলোমিটার দূরে ঘটেছে মৌলো অঞ্চল চিলি। ভূমিকম্পটি প্রায় 3 মিনিট স্থায়ী হয়। দক্ষিণ মধ্য চিলির বেশ কিছু উপকূলীয় শহর ভূমিকম্পের ফলে সুষ্ঠু সুনামিতে বিধ্বস্ত হয়েছে। সুনামি তালকাহুয়ানো বন্দরকে ক্ষতিগ্রস্ত করেছে। রাজধানী সান্তিয়াগো সহ অনেক শহরে ভবন ধসে বহু মানুষ মারা গেছে। কর্তৃপক্ষ জানুয়ারি 2011 সালে 525 জন ভুক্তভোগী এবং 25 জন নিখোঁজদের চূড়ান্ত মৃত্যুর সংখ্যা ঘোষণা করেন। নাম্বার 5, কামচাটকা রাশিয়া ভূমিকম্প 1952। ভূমিকম্পের মাত্রা -9.0। 4 নভেম্বর 1952 সালে স্থানীয় সময় বিকাল 4:59 রাশিয়ার সুদূর পূর্বে কামচাটকা উপদ্বীপের উপকূলে একটি বিশাল ভূমিকম্প আঘাত হানে। এটি 15 মিটার পর্যন্ত ঢেউ সহ একটি দুর্দান্ত ধ্বংসাত্মক প্রশান্ত মহাসাগরীয় সুনামি তৈরি করেছিল, যা কামচাটকা উপদ্বীপ এবং কুলিত দ্বীপপুঞ্জের ব্যাপক ক্ষতি করেছিল। আনুমানিক 10,000 থেকে 15,000 মানুষ মারা গিয়েছিল, তবে সুনামির জন্য দায়ী কোনো মানুষের মৃত্যু হয়নি। ঢেউগুলি পেরু, চিলি এবং নিউজিল্যান্ড পর্যন্ত ভ্রমণ করেছিল। আলাস্কা, অ্যালিউটিয়ান দ্বীপপুঞ্জ এবং ক্যালিফোর্নিয়ায় 1.4 মিটার পর্যন্ত সুনামির ঢেউ লক্ষ্য করা গিয়েছে। নাম্বার 4, তোকেহু ভূমিকম্প 2011। ভূমিকম্পের মাত্রা -9.1। 11 মার্চ 2011 শুক্রবার স্থানীয় সময় বিকাল 5:46 জাপানের উপকূলে একটি বিশাল সমুদ্র তলদেশের মেগাথ্রোট ভূমিকম্প। ভূমিকম্পটি 40.5 মিটার উচ্চতা পর্যন্ত ঢেউ সহ একটি বিশাল সুনামির সূত্রপাত তৈরি করেছিল। এটি ছিল মানব ইতিহাসের অন্যতম মারাত্মক। তরঙ্গগুলি অভ্যন্তরীণভাবে 6 মাইল পর্যন্ত ভ্রমণ করেছিল এবং উত্তর পূর্ব জাপানে ব্যাপক এবং গুরুতর কাঠামোগত ক্ষতি করেছিল। বিমানবন্দর, সড়ক, রেলপথ ধ্বংস হয়েছে। 1,27,290টি ভবন সম্পূর্ণভাবে ধসে গেছে। 2,72,778টি ভবন অর্ধেক ধসে পড়েছে এবং আরো 7,47,989টি ভবন আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফুকুশিমা দাওচি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কমপ্লেক্সের 3টি চুল্লিতে সুনামির কারণেও পারমাণবিক দুর্ঘটনা ঘটে। নাম্বার 3, সুমাত্রা ভূমিকম্প 2004। ভূমিকম্পের মাত্রা -9.1। সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে মারাত্মক ভূমিকম্প বিপর্যয়ের মধ্যে একটি, যা 2004 ভারত মহাসাগরের ভূমিকম্প নামেও পরিচিত। 26 ডিসেম্বর ইন্দোনেশিয়ার সুমাত্রার পশ্চিম উপকূল কেন্দ্রস্থে এই ঘটনা ঘটে। এটি 1500 কিলোমিটার দূরত্ব বিস্তৃত। যে কোনো রেকর্ডকৃত ভূমিকম্পের সবচেয়ে বড় ফল্ট দৈর্ঘ্য ফেটে যায়। ফলস্বরূপ সুনামি 30 মিটার উচ্চতা পর্যন্ত ঢেউ সহ 1/4 লোকের মৃত্যুর কারণ হয়েছিল। ভূমিকম্পটি 8.3 থেকে 10 মিনিটের মধ্যে দেখা গেছে। এটি সমগ্র গ্রহটিকে 1 সেন্টিমিটার হিসেবে কম্পন করেছিল। নাম্বার 2, গ্রেট আলাস্কা ভূমিকম্প 1964। ভূমিকম্পের মাত্রা -9.2। 1964 সালে গ্রেট আলাস্কা ভূমিকম্প গুড ফ্রাইডে ভূমিকম্প নামেও পরিচিত। আলাস্কার প্রিন্স উইলিয়াম সাউন্ড অঞ্চলে 27 মার্চ গুড ফ্রাইডে বিকাল 5:36 এ ঘটনা ঘটে। এটি প্রায় 4.5 মিনিট স্থায়ী হয়েছিল এবং এটি মার্কিন ইতিহাসে রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্পটি 27 ফুট সুনামির সূত্রপাত তৈরি করেছিল, যা চেনেগা গ্রামকে ধ্বংস করেছিল।
সেখানে বসবাসকারী 68 জনের মধ্যে 23 জনের মৃত্যু হয়েছিল। বেঁচে থাকা ব্যক্তিরা ঢেউয়ের বাইরে দৌড়ে উচ্চ ভূমিতে আহরণ করে। এটি পানির নিচে ব্যাপক ভূমিধ্বংসের সৃষ্টি করেছে। পোর্ট ভালদেস শহরের বন্দর এবং ডক ধসে পড়ে 30 জন মারা যায়। মোট 139 জন মারা গেছে বলে বিশ্বাস করা হয়। নাম্বার 1, ভালদিভিয়া ভূমিকম্প 1960। ভূমিকম্পের মাত্রা -9.5। গ্রেট চিলির ভূমিকম্প। এটি ছিল এখন পর্যন্ত রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্পটি 22 মে চিলির উপকূল শহরে প্রায় 100 মাইল দূরে অবস্থিত হয়েছিল। ভালদিভিয়া শহরের সমান্তরালে আঘাত হানে। এটি প্রায় 10 মিনিট স্থায়ী হয়েছিল এবং 25 মিটার পর্যন্ত ঢেউ সহ একটি বিশাল সুনামি তৈরি করেছিল। প্রধান সুনামির চিলির উপকূলে মারাত্মকভাবে আঘাত করেছিল এবং প্রশান্ত মহাসাগর পেরিয়ে হাওয়াইয়ের হিলকে বিধ্বস্ত করেছিল। 10,000 কিলোমিটার জাপান এবং ফিলিপাইনের মতো দূরেও রেকর্ড করা হয়েছিল। 1960 সালে ভালদিয়া ভূমিকম্পের মৃত্যুর সংখ্যা নিশ্চিত নয়। ভূমিকম্প এবং সুনামিতে মৃত্যুর প্রায় 1000 থেকে 6000-এর মধ্যে অনুমান করা হয়েছে। আহত হয়েছে প্রায় 3000 মানুষ। বন্ধুরা, আমরা তো সবাই কম বেশি তুরস্ক এবং সিরিয়ার ভূমিকম্প সম্পর্কে জানি। শক্তিশালী 7.8 মাত্রার ভূমিকম্প ছিল তুরস্কের আধুনিক ইতিহাসের সবচেয়ে মারাত্মক বিপর্যয়। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী সুলেমান সেইলু তুরস্কের মৃত্যুর সংখ্যা প্রায় 39,672 জন আপডেট করেছেন। তুরস্ক এবং সিরিয়া উভয় ক্ষেত্রে ভূমিকম্পের নিহত সামগ্রিক সংখ্যা 43,360 জনে নিয়ে এসেছে। এ পরিসংখ্যান আরো বাড়বে, কারণ নিশ্চিত অনুসন্ধান দলগুলি ধ্বংসযজ্ঞের মধ্যে আরো মৃতদেহ উদ্ধার করছে। তুরস্কের ভাইস প্রেসিডেন্ট ফুয়াদ আক্তার বলেছেন যে রাজ্যে 1589টি শিশুর যত্ন নিয়েছে যারা ভূমিকম্পে তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়েছে, যার মধ্যে 247 জন এখনো নিশ্চিত হয়নি। তিনি বলেন 953 জন শিশু তাদের পরিবারের সাথে পুনরায় মিলিত হয়েছে। উক্তে আরো বলেন অনুসন্ধান এবং উদ্ধারকারী দল 200টিরও কম জায়গায় কাজ করছে, যার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যার জন্য হাতায় প্রদেশ।